হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন বিচে গোসল করতে বের হব। তো সবাই আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর গোসল করব, অনেক মজা হবে। চলেন যাই, আর কথা না বাড়ি। এই যে আমার ফ্রেন্ড তুষারকে দেখতে পেলেন, আমরা দুইজনই বাইক ট্যুরে বের হয়েছি। তো নেক্সট ব্লগটি থাকবে কক্সবাজার থেকে বান্দরবনের উদ্দেশ্যে। তো আমরা রাস্তায় বের হয়ে পড়ছি, আমি আর তুষার দুই বন্ধু একসাথে ট্যুরে বের হয়েছি। দুজন একসাথে আসছি, আমরা আসি এটা লাবণী বিচে সোজাসুজি হবে। এইদিকে কটেজ নিছি, এইদিকে রুমের প্রাইস অনেকটাই কম, কিন্তু আপনাদের এটা মাথায় রেখে আসতে হবে। ছুটির দিনে অবশ্যই কক্সবাজারে আসবেন না। ছুটির দিনে কক্সবাজারে সব কিছুর প্রাইস অনেক বেশি। চেষ্টা করবেন ছুটির দিন ছাড়া কক্সেসে আসার চেষ্টা করবেন। তো অনেক লোকজন, ঈদের মধ্যে আমরা আসছি। তো লোকজন অনেক বেশি, সবাই ঘুরতে আসছে। তো আমরা এখন আছি কক্সেস বাজারে সোজাসুজি সুগন্ধা বিচে আমরা গিয়ে গোসল করব। তো পাশেই দেখতে পাচ্ছেন বার্মিস মার্কেট আছে। তো সন্ধ্যার দিকে এখানে অনেক সি ফুড পাওয়া যায়। হাতের ডান সাইডে, বাম সাইডে সব জায়গায় সি ফুড পাবেন। তো সব কিছু অবশ্যই দাম দর করে আপনাদেরকে খেতে হবে। আপনারা চাইলেই যে এটা খাইতে মন চাইছে কিনে নেবেন তা না, আপনারা চেষ্টা করবেন দাম দর করে খাওয়া, কারণ কক্সেস বাজারে ওরা কিন্তু অনেক বেশি বেশি প্রাইস চায় সব কিছু। তো আপনি চেষ্টা করবেন সব কিছু দাম দর করে কেনার। তো দীর্ঘ অনেক দিন পর আবার কক্সেস বাজারে আসলাম বাইক নিয়ে, আমি আমার ফ্রেন্ড তুষার। তো আমরা এখন গিয়ে গোসল করব, অনেক বেশি মজা হবে। তো আর কথা বাড়াচ্ছি না, এখন গোসল হবে। জাস্ট চিল। সবাই দেখবেন আমরা অনেক কষ্ট করে পাবনা থেকে কক্সেস বাজারে আসছি। আর হ্যাঁ, সবাই আমার ব্লগটি দেখবেন, আমার কি ভুল ত্রুটি আছে সবাই আমাকে এটা ধরিয়ে দিবেন। তো আমি চেষ্টা করব অনেক কিছু চেঞ্জ করার। হ্যাঁ, আপনারা বলছিলেন আমার মাইক্রোফোন প্রবলেম আছে, আমি চেষ্টা করতেছি ওইটা ঠিক করে ফেলছি। তো হ্যাঁ, একটা ভালো মাইক্রোফোন সেট আপ করতে হবে, তাহলে আরও বেশি ভালো ভয়েস আপনারা পাবেন। আর আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন পর্যটক কিন্তু অনেক বেশি, মানে অনেক বেশি। অবশ্যই ছুটির দিনে কিন্তু অবশ্যই আসা যাবে না, ছুটির দিন বাদে আপনাদেরকে আসতে হবে। তো তাহলে সব কিছুর প্রাইস আপনি কম পাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এখন গোসল করব। বাই বাই। এখন কথা হবে না, জাস্ট গোসল হবে। আপনারা সবাই দেখবেন অনেক পর্যটক, দেখতেই তো পাচ্ছেন। চলেন যাই, কথা হবে আর গোসল করবো।
তো এখন গোসল করব। এই যে আমার পাশে স্পিড বোটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আপনাকে ওই মাঝখান থেকে ঘুরে নিয়ে আসবে, এক পাক করে ঘুরে নিয়ে আসবে। এইগুলা আপনার থেকে 250 টাকা কি 300 টাকা করে রাখবে। তো অনেক খুশি, কিন্তু আমি বলে বোঝানোর মতো না। নিজের হাতে বাইক চালিয়ে চলে আসছি, তো অনেক মজা করতেছি। দুই বন্ধু অনেক হ্যাপি, দেখছেন আসে লাগাই দিছে কিন্তু। তো বলার কিছুই নাই, অনেক বেশি হ্যাপি আমি, অনেক বেশি। আল্লাহ আমাকে সহি সালামতে নিয়ে আসছে আপনাদের দোয়াই। তো আপনারা সবাই অনেক বেশি আমাকে সাপোর্ট করবেন, যেন আমি নতুন নতুন ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। তো অনেক পর্যটক, কিন্তু আমার বন্ধু তুষারেও কিন্তু অনেক হ্যাপি। ও গোসল করার জন্য পাগল হয়ে আছে, ও অনেক বেশি হ্যাপি। তো বলার কিছু নাই, অনেক বেশি ভালো লাগছে। অনেক পর্যটক, ছেলে মেয়ে নাই, অনেক পর্যটক, ছোট মানুষ বড় মানুষ সবাই আছে, সবাই গোসল করতেছে, অনেক বেশি পর্যটক। আর হ্যাঁ, এই সময় আপনারা বেশি দূরে গিয়ে গোসল করবেন না। আমার ফ্রেন্ড তো উত্তেজিত হয়ে অনেক দূরে গিয়ে গোসল করতে যাচ্ছিল, তো আমি ওর পাশে আছি, তো ওকে বলছি যে বেশি দূরে না যাই। আর আমার এই ভয়েসটা পরে আমি কালেক্ট করছি, তো আমার অ্যাকশন ক্যামেরাটির হাউজিং লাগায়ে এটা ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছেন অনেক পানি লাগছে ক্যামেরাতে, তারপরেও অনেক চেষ্টা করছি অনেক ভালো করে ভিডিও করার। তো পর্যটকের অন্ত নাই, অনেক বেশি পর্যটক ছিল। এবার গিয়ে তো আমরা তারপর আরেকদিন ছিলাম, তখন আর অতটা পর্যটক ছিল না। তো সবাই সাবধানে গোসল করবেন। বেশি দুই বন্ধু কিন্তু অনেক মজা করতেছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।